নমস্কার। অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্প অনুপমার প্রেম অবলম্বনে আমার স্বরচিত কবিতা অনুপমার মোহত্যাগ। অনুপমা ভালোবেসেছিল মেধাবী সুরেশকে, কিন্তু সুরেশ কখনো অনুপমাকে ভালোবাসেনি। অন্যদিকে তার বাগানের পুকুর পাড়ে ললিতমোহন একদিন তাকে ভালোবাসার কথা জানিয়েছিল। রাগে অন্ধ হয়ে অনুপমা তাকে জেলে পাঠায়। আজ অনুপমা সহায় সম্বলহীনা, রিক্ত নিঃস্ব যুবতী বিধবা। সে এখন গলায় কলসি বেঁধে রাত্রে এই পুকুরের কাছে এসেছে ডুবে মরতে। এইখানে আমার কবিতা অনুপমার মোহত্যাগ। মরতে এলে পৃথিবীকে বড় সুন্দর বলে মনে হয়। আজকের কবিতা অনুপমার মোহত্যাগ। কপোতের বুকে আজ কপতি ঘুমায়, কুহুসরে গানে পাখি মজেছে শাখায়। গাং ফড়িংয়ের দল ঘাসের আগায়, লাফিয়ে ঝাঁপিয়ে তারা গান গেয়ে যায়। বনবিথি আজ যেন সেজেছে নবীনা, চন্দ্রালোকে উছলে ওঠে পুষ্করিণীর জলকণা। চারিদিকে সবাই আজ বাঁচিবারে চায়, প্রকৃতি বলে যেন মরিবে কেন হায়। প্রকৃতির বুকে যখন ভরে ওঠে প্রাণ, তব মুখখানি কেন এত বেশি ম্লান। ভালোবাসা বুকে তব অমৃত সমান। ললিতের তরে কি কেঁদে ওঠে প্রাণ, বিনা দোষে ললিতকে পাঠিয়ে কারাগারে। তব অন্তর কেন নীরব হাহাকারে। মদ ছেড়ে ললিত আজ মেতে দান ধ্যানে, নিজেকে বিলিয়ে দিচ্ছে জগতের কল্যাণে। আজ অন্তর যেন তার দিকে ধায়, সুরেশ কি সেটা কোনো স্থান পায়। হঠাৎ নিস্তব্ধতা ভেদে সুরের মূর্ছনা, আচম্বিতে তীব্র নাদ। অনুপমা! মনে হলো এ স্বর বড় চেনা, আজন্ম কাল থেকেই তো জানাশোনা। চকিতে আসা, বুকে বাজনা, দুঃসহ লজ্জা বলে ওঠে না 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 না। তারপর গলায় কলসি বাঁধা অনুপমার দ্রুত জলে ঝাঁপ। অন্তর যেন চেঁচিয়ে ওঠে, ওগো আমার বাঁচাও যে পাপ। এরপরে অজ্ঞাতে কিছু সময়ের বয়ে যাওয়া। বিধাতা অলক্ষ্যে বলে তোমার সব হবে পাওয়া। পালঙ্কে জ্ঞান ফিরে অনুপমার চক্ষু উন্মিলন। ধীরে ধীরে সব কিছু হলো অনুধাবন। কাতর কণ্ঠে অনুপমা বলে, আমায় কেন বাঁচালে। নমস্কার।